আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বা নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। তো এই ডিভাইসের সাহায্যে আপনারা আপনাদের যে ঘুমের ঘোরে নাক ডাকেন সেই নাক ডাকার শব্দটাকে এই ছোট্ট একটি ডিভাইস এটা সাইলেন্ট করে দিবে। তো এটা শুধু শব্দটাকে সাইলেন্ট করবে, আপনার নাক ডাকার যে রোগ সেটাকে কিন্তু নির্মূল করবে না। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। আমাদের মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারবেন, ইমোশনাল লিখে মেসেঞ্জারে সার্চ করলে আমাদেরকে পাবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।